আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি কুমড়ো বড়ি দিয়ে অসাধারণ মজার একটি তরকারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আর যারা নতুন এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার নতুন নতুন রেসিপিগুলোর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো কুমড়ো বড়ি দিয়ে তরকারি রান্না করার জন্য এখানে আমি 200 গ্রাম পরিমাণ কুমড়ো বড়ি নিয়েছি। কুমড়ো বড়িগুলোকে প্রথমে আমি হালকা একটু পানির ছিটা দিয়ে তারপর হাত দিয়ে মাখিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। খুব বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, হালকা করে দিলেই হবে। আপনারা চাইলে সামান্য একটু হলুদের গুঁড়া ও লবণ দিয়েও মাখিয়ে রাখতে পারেন। তো কুমড়ো বড়ি ভাজার জন্য প্রথমে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, সরিষার তেল 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তো কুমড়ো বড়িগুলোকে 10 মিনিট হালকা পানির ছিটা দিয়ে ভিজিয়ে রাখার পর আমি ভেজে নিচ্ছি। তো কুমড়ো বড়ি ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু কমিয়ে আস্তে আস্তে নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে, চারপাশ সমানভাবে। তো আমার বড়িগুলো ভাজতে প্রায় 8 থেকে 10 মিনিট সময় লেগেছে। চুলার আঁচ কমিয়ে আমি আস্তে আস্তে বড়িগুলো ভেজে নিয়েছি। তো বড়ি ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি বড়িগুলোকে নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন কালারটা গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। তো আমার বড়ি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বেগুন ও আলু ভেজে নিব। এখানে আমি 2টা আলু ও 2টা বেগুন কেটে সামান্য একটু লবণ ও হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। প্রথমে আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। তবে বেগুন ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে চুলার আঁচটা বাড়িয়ে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। বেগুন পুরোপুরিভাবে সিদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নাই, বেগুনগুলো ভাজা হলেই চলবে। আমি বেগুনগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি চুলার আঁচ বাড়িয়ে। এই পর্যায়ে এখন আমি নামিয়ে ফেলবো। পুরোপুরিভাবে বেগুনগুলো সিদ্ধ হয়নি, কিন্তু ভাজা হয়েছে। এখন আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো 2-3 মিনিট আমি নেড়েচেড়ে ভেজে নেব, তারপর নামিয়ে ফেলবো। তো আলু ভাজা হয়ে গিয়েছে, আলুও নামিয়ে ফেলতেছি। এখন আমি মাছ ভেজে নিব। তার জন্য আমি প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে নিলাম। এখানে আমি আইড় মাছ নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো বড় মাছ অর্থাৎ রুই, কাতলা, বোয়াল, পাঙ্গাস এই ধরনের মাছ নিতে পারেন। মাছগুলোকে আমি 2 পিঠ ভালো করে ভেজে নিব। তো ছোটোবেলাতে এই ধরনের তরকারি আমরা অনেক খেয়েছি, কুমড়ো বড়ি দিয়ে, বেগুন আলু দিয়ে এবং যে কোনো বড় মাছ দিয়ে। তো মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলোকে নামিয়ে ফেলছি। আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টা আস্ত তেজপাতা এবং হাফ চামচ পরিমাণ আস্ত জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এর ফলে তরকারির ফ্লেভারটা খুবই ভালো আসবে, খেতেও ভালো লাগবে। জিরা ফোড়ন হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। 2-1 মিনিট পর এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা ও রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণ। এখন আমি আরও 1 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো। একটি মিডিয়াম সাইজের টমেটো আমি কুচি করে নিয়েছি। কিছু কিছু টমেটো আছে সহজে গলে না, তার জন্য সামান্য একটু পানি নিয়ে তারপর টমেটোটাকে হালকা একটু গলিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ,
মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ ও লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আমি লবণটা সামান্যই দিয়েছি, যেহেতু ভাজার সময় সব কিছুতেই অল্প অল্প লবণ দেওয়া আছে, তার জন্য এক্ষেত্রে আমি লবণ কমই দিলাম। পরে লবণটা চেখে আমি প্রয়োজন হলে আবার লবণ দিব। তো মশলা কষানো হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে 2-1 মিনিট আমি মশলার সাথে কষিয়ে নেব। তো 2-1 মিনিট পর ফিরে আসলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। এখন আমি হালকা করে নেড়েচেড়ে মশলার সাথে বেগুনগুলোকে মিশিয়ে নিব। এভাবে আমি 2-1 মিনিট কষাবো। আর অবশ্যই খেয়াল রাখতে হবে নাড়াচাড়া করার সময় বেগুনগুলো যেন গলে না যায়, খুব আলতোভাবে নাড়তে হবে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি 2 কাপ পরিমাণ পানি দিচ্ছি, যেহেতু আমি কুমড়ো বড়ি দিয়ে দিব, তার জন্য পানি অনেকটা টেনে নিবে কুমড়ো বড়ি, এর জন্য পানিটা একটু বেশি দিয়েছি। এখন আমি কুমড়ো বড়িগুলো দিয়ে দিচ্ছি একসাথেই। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক উঠে আসা পর্যন্ত। তো বলক উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কুমড়ো বড়ি আস্তে আস্তে পানি টেনে নেবে এবং নরম হবে এবং সাইজও আগে থেকে বড় হবে। তো কুমড়ো বড়িগুলো আগে থেকে একটু বড় বড় হয়েছে এবং সফট হয়েছে। তবে এই ধরনের তরকারি খুব আলতো হাতে নাড়াচাড়া করতে হয়, তা না হলে ভেঙে যেতে পারে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। কয়েকটা আস্তা কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। এখন আমি 4-5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কমিয়ে চুলার উপর বসিয়ে রাখলাম। 4-5 মিনিট পর ফিরে আসলাম। এখন এর মধ্যে আমি 1 চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো রান্না হয়ে গিয়েছে আমার কুমড়ো বড়ি দিয়ে আলু বেগুন ও মাছের ঝোল তরকারি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আপনারা বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সকলের কাছে ভালো লাগবে। আজকের মতো এখানেই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আর আমার সাথে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।